মা শোনো না, আবার একটা বায়না রইলো। গোলবাড়ির কষা মাংস রাঁধো না, বাবা তাই মটন আনলো। ও গোলবাড়ির কষা মাংসের সাথে ইমামি মন্ত্রা লঙ্কা গুঁড়োর জাদু খেলেই বুঝবেন। প্রথমে চর্বিযুক্ত মটন নিয়ে ওতে ইমামির মন্ত্রা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, নুন, চিনি আর পেঁপে বাটা দিয়ে মেখে রেখে দেবো 3 ঘন্টা। তেল গরম করে ওতে শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে ইমামির মন্ত্রা লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, এবার ম্যারিনেট করা মটনটা দিয়ে টক দই, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে নেব হালকা আঁচে 45 মিনিট। স্পাইসি রং দেখে চেনা যায় গোলবাড়ির কষা মাংস। মাংস বাড়ছি বাবুরে, খাবি আয়। গোলবাড়ির মটন এত স্পাইসি আর সুন্দর একটা রং এসেছে। দারুণ।